हेलो गाइज, होप यू गाइज आर डुइंग एब्सोल्युटलि फाइन एंड वेलकम टू माई चैनल। तो आज के आबार तुम्हारे जो चैलेंज वीडियो नहीं चले। आज के जो चैलेंजटा होबे बेसिकली होच्छे बांगाली प्रिय फुचका। तो फुचका चैलेंज आज के होते चले। आमार कम्पिटिटर होच्छे शिप। लास्ट टाइम शिप के आमी हारिए दिएछिलाम। एबार चैलेंजटा खूब हाड्डा हाड्डी होबे, कारण ओ वन वन हो आछे अलरेडी। एबार जे जितबे से टू वन हो जाबे। तो लेट्स सी के जेते। और जरा पुरो भिडियोसगुलो देखो ता नीचे डेस्क्रिप्शन बक्से क्योंकि लिंकगुलो दिए देव। जरा देखो प्लिज यूनो चैलेंजगलो देखो, आम श्योर तुम्हारे सब ही क्योंकि भारत लागे। तो एबारे से फुचकाटा देखते। तो कम्पिटिशन जो चैलेंजा होिप हमें बोले दीची चैलेंजा होने बेसिकलि कूड़ी चल्लिसखाना फुचका आज कूड़ीटा शिपर जो कूड़ी। एबार फुचकाटाके भांगते होबे, ब्रेक करे ओर मध्ये आलू स्टाफिंग दीते होबे, जलेर मध्ये डुबिए ओटा खेते होबे। तो एटाई होच्छे चैलेंज। एबार जे कम टाइमे कुड़ीखाना फुचका खेते पारबे सेई होच्छे विनार। एटा होच्छे बेसिकलि चैलेंजटा। देखो शिवके हारानो इज वेरि वेरि डिफिकल्ट। हि इज हिमांगस। जस्ट साइजटा देखो। आर आजके किन्तु मैचिंग मैचिंग होये गेछे। आमिओ ब्लू पोरे एसेछि, ओ ब्लू पोरे एसेछे। दिस इज हिमांगस। This is not humongous. This is humongous. तो जाइ होक, आज के शिप केरुम लागजे एक्सपीरियंस शेयर करो। एक्सपीरियंस टा अखोन एक टो में टेंस टा चे कनो आगर मैच टा जहोतो मोइनोक जिते गेछे को अंडरएस्टिमेट करे छिलो। आमार साथे माइंड गेम खेले छे, आपनादेर पोरे बोलबो आमी। बट एई मैच टा आमी सेटा होते दिच्छि ना। फुल कन्सेंट्रेशन, एई मैच टा जितते होबे। सीरीज टाके 2-1 जितते होबे, ताई तो? देखा जाक के जेते के हारे, सेटा भिडियोर शेषे जाना जाबे के जितछे। बट हाड्डा हाड्डी लड़ाई होबे। शिवो छाड़बे ना, आमिओ छाड़बो ना। आर हाँ, एबार जो गिफ्ट आछे एकटु आलादा आछे। दुबार ही किन्तु सानग्लासटा आमी देखिएछिलाम। एबार एबार होबे होच्छे एई वाइल्डस्टोन परफ्यूमटा। तो शिव एकबार चेक कर, शिव अनबक्सिंग करछे बेसिकली। एई परफ्यूमटा आमार दारुण लागे, आमी एटा यूज करेछि। एंड आमी एटा सेकेंड परफ्यूम आमी एटा किनेछि। तो शिव एकबार परफ्यूमटा लागिए देख, यू नो एई केरम लागजे तोर बेसिकली। इज इट वाइल्ड? ओ कि गंध बाबा। हाँ शी पागल हो जाच्छे। एंड आई एम श्योर ये परफ्यूम टा इज गुड ना, खूब भालो लगलो। स्ट्रॉंग? इज इट स्ट्रॉंग? बिकॉज दिस इज वाइल्ड। इट इज जस्ट लाइक ओल्ड मॉन्क। ओके, एंड আমার গন্ধ খুব ভালো লেগেছে। তাই আমি চাই যে আমি রোজ মাখতে পারি। এই যে আমি এই ব্লগটা পুরো কনসেন্ট্রেশন করে খাবো, মইনাকে দেখে একবারও তাকাবো না, ওর একটাও কথা শুনবো না। এবং আমি যে হারবে তার জন্য বেসিক্যালি আজকে আছে হচ্ছে কালমেঘ পাতা। শিব আমার হাতে দিয়ে দাও কালমেঘ পাতা। কালমেঘ পাতা এই দেখতে পাচ্ছ এখানে, বেসিক্যালি কালমেঘ পাতা আছে। ভীষণ তিত হয় বেসিক্যালি। এই যে হারবে সেটা তাকে এটা খেতে হবে। তো লেটস সি কে হারে কে জেতে। তো এটা আমি সাইডে রেখে দিচ্ছি আপাতত। এবার কম্পিটিশনটা স্টার্ট করছি। না, এক সেকেন্ড। হ্যাঁ হ্যাঁ শিব, টস হবে। ও ইয়েস, এবার কেউ আগে যাবে না কেউ? হ্যাঁ একদম একদম। এবার এবার যেটা হবে সেটা হচ্ছে টস। যে জিতবে সে সেকেন্ড যাবে, আর যে হারবে সে ফার্স্ট যাবে। সিম্পল, দুজনই তো আছে। কি খুঁজছো? এবার টস টস করো। পয়সা দাও। পয়সা? আরে পয়সা তো আমার কাছে নেই ভাই, তোর কাছে আছে? এই দেখো। ওর আচ্ছা, এই পয়সার মধ্যে টস। এটা কি 1 টাকা না 2 টাকা? 2 টাকা। 2 টাকা আছে, ঠিক আছে। এবার তুই তোল, বিকজ আমি চাই না যে যখন হারবি তখন ভাববি কি ভাই ইউ নো ইচ্ছে করে জিতে গেছে। নন তো ঠিক আছে, তুই আজকে ফুল চান্স দিচ্ছি, দেখা যাক। ঠিক আছে দেখো। চল রেডি স্টার্ট। টেল টেল টেল, আমি জিতে গেছি। তো ফার্স্টে শিপ দেবে, কোনো অ্যাডভান্টেজ না, শুধু অ্যাডভান্টেজ আর অ্যাডভান্টেজ করে যাচ্ছে। টস জিতে গেছি, কিন্তু খেলাটাকে জিতবো সেটা হচ্ছে সব থেকে বেশি ইম্পর্টেন্ট। এটা জানার জন্য ভিডিওটা দেখতে থাক। ওকে স্টার্ট। খুব সুন্দর করে ডিপ করে খাচ্ছে শিপ, দারুণ খাচ্ছে শিপ। কোনো তাড়াহুড়ো নেই, আস্তে আস্তে খাও, কোনো তাড়া নেই। খুব সুন্দর খাচ্ছ তুমি। কুড়িখানা ফুচকা গাইস, খুবই ফাস্ট খাচ্ছে। এত ফাস্ট ফুচকা কি খায় আমি তো জানি না। খুব সুন্দর করে খাচ্ছে কিন্তু শিপ। বাহ, পুরো জলটাকে মানে তেঁতুল জলটাকে কিন্তু পুরো কমপ্লিট করতে হবে। কমন শিব, এই যতগুলো আলু আছে সব খেতে হবে ছেটে মুটে। 45 সেকেন্ড হয়ে গেছে, খুব সুন্দর খাচ্ছে শিব। অলমোস্ট শেষ। হুম,
খুবই সুন্দর খাচ্ছে শিব। কাম অন শিব, 1 মিনিট 8 সেকেন্ড। দারুণ, অলমোস্ট শেষ, আর 5টা ফুচকা বাকি। খুবই সুন্দর খাচ্ছে, আর 2টো বাকি। ফুচকার 1টা বাকি, অলমোস্ট শেষ। এবার এটাকে পুরো কমপ্লিট করতে হবে, আলুটাকে আর এটাকে বল না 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 পুরোটা খেতে হবে। ঠিক আছে, ডাল পুরো খেতে হবে। শিব, তো তুমি বেসিক্যালি খেয়েছো হচ্ছে 1 মিনিট 46 সেকেন্ডে পুরো ইউনো 20খানা ফুচকা শেষ করেছো। বাট আমি বলেছিলাম হচ্ছে তেঁতুল জলটা আর আলুটাকেও শেষ করতে, বাট বেসিক্যালি বুঝতে পারেনি, যার কারণে মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে। বাট ইটস অ্যাবসলিউটলি ফাইন, কোনো ব্যাপার না। তো আমার চ্যালেঞ্জ, আমার বেসিক্যালি চ্যালেঞ্জটা হচ্ছে 1 মিনিট 45 সেকেন্ডে কিন্তু এই 20খানা ফুচকা খেতে হবে, তাহলে আমি শিবকে হারাতে পারবো। একদম মনে করি, রেডি টু স্টার্ট? ইয়েস। 1 2 ফুচকা হাতে রাখো, এখন শুরু কি চিটিং বাজি হচ্ছে এগুলো। 1 2 3 স্টার্ট। আলুটা পড়ে যাচ্ছে, জল পড়ে যাচ্ছে। কমেন্ট হয়েছে বলতে দাও। 30 মুখ থেকে মহিনক ফুচকা আলু ফেলে দিচ্ছে, এটা নতুন স্ট্র্যাটেজি। ঠিক আছে, এটা নতুন স্ট্র্যাটেজি আমাকে হারাবার জন্য। খেলাটা জমি উঠেছে এবার, মহিনক খেয়ে যাচ্ছে খুব সুন্দরভাবে, ফুচকা ফাটাচ্ছে, আলু ঢোকাচ্ছে, তেঁতুল জল ডোবাচ্ছে, তেঁতুল জল ডুবছে না, তাও খেয়ে যাচ্ছে। ঠিক আছে, ফুচকা ফাটিয়ে দিচ্ছে, ঠিক আছে। কী করতে গেছে বুঝতে পারছি না মহিনক, আমাকে হারাবার জন্য বৈরক, আই থিঙ্ক হি ইজ অন ড্রাগস। কমেন্ট হলো বল, হয়েছে মাত্র 1 মিনিট 10 সেকেন্ড বৈরক, অনেক সময় আছে তোমার, তুমি আস্তে ধীরে খাও, কোনো তাড়াহুড়োর দরকার নেই, এটাও তুমি জিততে চলেছ যা মনে হচ্ছে, প্রায় জিতে গেছে বৈরক, আপনারা দেখতে পাচ্ছেন বন্ধু। আমি এটাও হেরে গেলাম, কিন্তু মহিলা প্লেটারগুলো কাচিয়ে খেতে হবে তোমাকে। কিন্তু আমি হেরে গেছি, এটা আমার কিছু করার নেই আর কি, যেহেতু মহিলা নট গুড ব্রো, নট গুড, নট গুড ব্রো। অন কত কত করলো? 1 মিনিট 45 সেকেন্ডে শেষ করেছো তুমি, এটাও জিতে গেলাম। শিব, কিছু বলতে চাও তুমি? 1 সেকেন্ডের জন্য ভাই, 1 সেকেন্ড, বাট জিতে গেছি, এটাই হচ্ছে অ্যাডভান্টেজ টস জেতার। ওইসব এক্সকিউজ দিয়ে কোনো লাভ নেই, যে জিতেছে সে হচ্ছে সিকান্দার, আমি আগেও বলেছিলাম, এটাও জিতে গেলাম। না, ওটা পারফিউম এখানে 2-1, পারফিউমটা দিয়ে দে, হাতটা ধুয়ে নি তবে পারফিউমটা লাগাবো। ওকে গাইস, তো ফাইনালি এই ম্যাচটা আমি জিতে গেছি, ফুচকা চ্যালেঞ্জ। ফুচকা আর বিরিয়ানিতে কেউ চ্যালেঞ্জ করলে আমি কিন্তু খুবই ভায়োলেন্ট হয়ে যাই, সেটা তুমি দেখতেই পেরেছো, এন্ড আই এম শিওর এনজয় করেছো ভিডিওটা। সো রিয়েলি ডিসঅ্যাপয়েন্টেড, সিরিয়াসলি, আই কমপ্লিটলি আন্ডারস্ট্যান্ড, বাট এটা বললে তো চলবে না, এখন কালমেঘ পাতা খেতে হবে। কালমেঘ পাতা খেতে কিরম লাগে একটু আমাকে বলতো, মানে কিরম ফিল করিস ওটা খেতে? আমি এ নিয়ে কোনো কথা বলতে চাই না, ইট ইজ ওয়ান অফ দ্য মোস্ট ডিসগাস্টিং থিং ইউ ক্যান ইট, বাট ইট ইজ ভেরি হেলদি দো। আই কমপ্লিটলি, টেস্ট ডিসগাস্টিং, খুব কম জিনিস আছে যেটা ইচ্ছে তিত, ভীষণ দিত, আমি তো মানে খেতে পারি না অ্যাকচুয়ালি, তাই জন্য খাই না, বাট হেলথের জন্য ডেফিনেটলি ভালো। এবার স্টার্ট করা যাক। শিব, আর ইউ রেডি? আগেরটা লঙ্কা খেতে হয়েছে, এবার কালমেঘ পাতা, আমি এবার উইদাউট এনাডো। শিব অলরেডি মুখে দিয়ে দিয়েছে, হাউ ইজ ইট? মানে আই ক্যান লিটারালি ফিল ইউ, ইউ নো আই আন্ডারস্ট্যান্ড ব্রো। কিন্তু তুই কিন্তু জল বা চকলেট এখন খাস না, 1 মিনিট তোকে ওয়েট করতে হবে, তারপর গিয়ে তুই জল খেতে পারবি। এটা হচ্ছে বন্ধু, এটা বন্ধু না, এটা হচ্ছে চ্যালেঞ্জ।
বন্ধুদেরকে বিশ্বাস করো না বন্ধুরা, এই জন্য আমি সবসময় বলি চ্যালেঞ্জ নিবি না শালা। ঠিক আছে, মানে ওয়েল প্লেড, আর আই উইল এগেইন বি লুকিং ফরওয়ার্ড টু ডুইং অ্যানাদার ব্লগ উইথ হিম আর নেক্সট টাইম বিলিভ মি, আজকে আমি একটা বাজে দিন, বাট নেক্সট টাইম আই উইল উইন অ্যান্ড দিস উইল বি দা লুজার ফেস, ইউ ক্যান সি। দেখা যাবে সেটা কম্পিটিশন করলে। আমি আমি সবসময় বলি, বরাবর বলি, আমি বড় বড় কথা বলি না, আমি করে দেখাই। তো কালমেঘ পাতা খেয়ে নিয়েছো শেফ, এবার অলমোস্ট ডান, চ্যালেঞ্জ কমপ্লিট। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে তোমাদের সবার। হ্যাঁ শেফ, কিছু বলতে চাও? এটা তোমার জন্য। ও হ্যাঁ, এই ওয়াইল্ড স্টোনটা ফাইনালি এটা আমারই চলে হয়ে গেল, শিবকে দিতে হলো না। হ্যাঁ শিব, মেখে নে, হেরে গেছিস, একটু সান্ত্বনা পুরস্কার দিয়ে দিচ্ছি, একটু মেখে নে। সুন্দর গন্ধ হবে, জীবনে কোনোদিন অনুভব করিনি। ওকে, তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সো থ্যাংক ইউ গাইজ ফর ওয়াচিং দিস ভিডিও, বাই বাই।